সেগুন কাঠের এই সোফাটি আমাদের কাছ থেকে নিয়েছে মোহাম্মদ রুবেল। মানে কারো পক্ষে এখন সম্ভব না গাছ কিনে কেটে বানানো, এটা কখনোই সম্ভব না। রুবেল খান, আমি মানিকগঞ্জের ঘিওরের। ফার্স্ট অফ অল আমি সবাইকে বলছি যে আসলে আমি হ্যাপি। আমাদের এটি সম্পূর্ণ চিটাং সেগুন কাঠ দিয়ে বানানো, যেখানে হাতলের ডিজাইনটা করা হয়েছে খুবই চমৎকার রাউন্ড শেপ দিয়ে খোদাই করে কাঠের ভিতরে সুন্দর এবং চমৎকার ভাবে বসানো হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব হোসেন আবার আসলাম আপনাদের মাঝে চমৎকার একটি ভিডিও নিয়ে। দেশে এবং দেশের বাইরে থেকে যে এখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো 221 পিস্তল সোফা আলট্রা। পিস্তল সোফা আলট্রা এই ভার্সনটি খুবই চমৎকার এবং ব্যাপক ভাইরাল বর্তমান বাংলাদেশে। ডিজাইনটি হয়েছে খুবই সুন্দর এবং চমৎকার লেকার বার্নিশ করা হয়েছে, সেই সাথে এটির মেটেরিয়ালটা পাবেন সম্পূর্ণ 100% চিটাং সেগুন কাঠের। এই সোফাটি আমাদের কাছ থেকে নিয়েছে মোহাম্মদ রুবেল ভাই। রুবেল ভাই আমাদের অনলাইনে আমাদের প্রোডাক্টটি দেখার পরে সে কিছুটা কাস্টমাইজ করে। তো যেহেতু ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, আমি একজন ব্যবসায়ী হিসেবে আমার কাছেও ভালো লেগেছে। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে ভাইকে নিয়ে সরাসরি একটা কাস্টমার রিভিউ দিই। তো শুরুতে একটু আমরা আপনাদের সাথে এটির প্রাইসটিও রয়েছে রিজনেবল বাজেটের ভিতরে সবচেয়ে কম দামে, তো প্রাইসটিও বলবো, সেই সাথে ফোম কভারটি সাথে পাবেন ফ্রি একেবারে। তো শুরুতে আগে একটু রুবেল ভাই থেকে জেনে নিই যে তার কেমন লেগেছে বা পছন্দটা কিরকম হয়েছে এবং তার ডিটেলস। তো ভাইয়ের গ্রামের বাড়ি এবং নাম ঠিকানা যদি একটু বলেন আর কি আপনার। আমি রুবেল খান, আমি মানিকগঞ্জের ঘিওরের। ফার্স্ট অফ অল যে সজীব ভাইয়ের যে প্রোডাক্টটা, এটা আমি অনলাইনে আপনারটা যখন দেখলাম আমার মোটামুটি ভালো লাগছে। তারপরে তো আপনার সাথে কথা হলো যে আমি কিভাবে আপনার এটা আমি পেতে পারি, কিভাবে আমি নিতে পারি। বাট আমি যেটা বলতে চাচ্ছি আসলে ফ্র্যাঙ্কলি, যেহেতু আমি নিয়েছি এই আপনাদের যে মডেলটা, এটা পিস্তল মডেল ছিল। জি, এই যেগুলো হাতাটা আমি আমার পছন্দ করে একটু কাস্টমাইজ করে, সেটা তো আপনি বললেন। ফার্স্ট অফ অল আমি সবাইকে বলছি যে আসলে আমি হ্যাপি। ওনাদের কমিটমেন্ট, ওনাদের কাঠের যে কোয়ালিটি, মানে ক্লায়েন্টরা কি আমাদেরকে ট্রাস্ট করতে পারে। অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইরা যারা আছে, প্রবাস থেকে আমাদেরকে, মানে আপনি তো সরাসরি আসছেন আমাদের শোরুমে ভিজিট করছেন, প্রবাস থেকে অনেকে আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার করে মাল নেয়। অনেকের ভিতরে একটা দুশ্চিন্তা থাকে যে আমরা দেখলাম একরকম, হয়তো যাই না বা দূরে থাকি, তো আমি কিরকম পাবো। তো এই ধরনের কোনো কনফিউশন বা কোনো কিছু পাইছেন? এখন বিষয়টা হলো যে আমি সবাই মানে রিকোয়েস্ট করব সবাইকে, বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে, এটা নিয়ে কোনো ডাউট মানে কারো পক্ষে এখন সম্ভব না গাছ কিনে কেটে বানানো, এটা কখনোই সম্ভব না। কিন্তু বিষয়টা হলো যে আমরা যারা ক্রেতা, আমাদের যেটা করতে হবে, একটা বিশ্বস্ততার একটা জায়গা থেকে আমাদের কোনো না কোনো প্রোডাক্ট কিনতে হবে। আমি মোটামুটি স্যাটিসফাই। আমি পুরোপুরি বলবো না, মিথ্যা বলবো না। আপনারা ডিপেন্ড করতে পারেন, সজীব ভাইয়ের উপর আপনারা ডিপেন্ড করতে পারেন। আমি হ্যাপি। ওনাদের যে ফিনিশিং, ওনাদের যে আমার সাথে যে কমিটমেন্ট ছিল, কালার কাট, আমি এই কাঠটা ওনাদের ফ্যাক্টরিতে যখন ছিল তখন আমি দেখে আসছি, আগে দেখলাম। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি মোটামুটি অনেকটাই হ্যাপি। তো ভাই, যারা আমাদের রুবেল ভাইয়ের মুখ থেকে শুনলেন, তো চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের এটি সম্পূর্ণ চিটাং সেগুন কাঠ দিয়ে বানানো, যেখানে হাতলের ডিজাইনটা করা হয়েছে খুবই চমৎকার রাউন্ড শেপ দিয়ে, যেখানে আপনি হাতটা যদি এভাবে রাখেন, হাতের যে একটা ভাঁজ থাকে মানুষের, তো সেই ভাঁজ অনুযায়ী যে আপনার হাতলটাকে কার্ভ করে ডিজাইনটা করেছি যাতে কমফোর্টেবল ফিল হয়। ঘর হচ্ছে সৌন্দর্যের একটি প্রতীক। আমরা বাহিরে বসে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে অর্থ উপার্জন করি আমাদের সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। একজন মানুষের ইনকাম এক এক রকম হয়ে থাকে। অনেকের স্বাদ আছে, সাধ্য থাকে না। অনেকের সাধ্য আছে, আবার স্বাদ নেই। তো আমরা ঘরটাকে কিন্তু সাজাবো, একজন মেহমান আসবে, বেসিক্যালি এই সোফাতে বসবে, তারা আলাপ আলোচনা করবে, সেই সাথে তাদের মনে একটা চিন্তা থাকবে যে সোফাটা কি আসলে ভালো হয়েছে বা কোথায় বসলাম, তার রুচিটা কেমন। সেদিক থেকে বলবো, বর্তমান যুগে ভাইরাল এবং বর্তমান যুগে যেহেতু স্মার্ট এবং ক্লাসিক, আমরা একটা সময় কিন্তু মোটামোটা হ্যান্ড ফোনগুলো ব্যবহার করতাম, মোবাইলগুলো। এখন কিন্তু স্মার্টের যুগ, আধুনিক যুগ, আমরা পাতলা পাতলা ফোনগুলোই ব্যবহার করি, যেখানে আমাদের কমফোর্টেবল ফিল হয়। এই সোফাগুলো খুবই দারুণ এবং চমৎকার। রুবেল ভাইয়ের কাছ থেকে এটির প্রাইস নিয়েছি আমরা মাত্র 45,000 টাকা। যেহেতু শুধু সোফার দামটা 45,000 টাকা আমরা নির্ধারণ করেছিলাম, তো ভাই ফোম কভারটা ফ্রি চেয়েছে। তো সেই দিক থেকে সারা বাংলাদেশের যত ক্লায়েন্ট আছে সকলের জন্য আমরা এটা 45,000 টাকার ভিতরে ফোম কভারটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আদারও যদি আপনি ফোম কভারটা নিতে না চান, সেক্ষেত্রে আরও 6,000 টাকা আমরা লেস করে দিব। 39,000 টাকায় সম্পূর্ণ সোফাটি আপনারা পেয়ে যাবেন, যেখানে করা হয়েছে সম্পূর্ণ পিতলের কারুকাজ। এই পিতলগুলো খোদাই করে কাঠের ভিতরে সুন্দর এবং চমৎকারভাবে বসানো হয়েছে, যেখানে পিতলগুলো যদি আপনি উঠাতে যান সেই ক্ষেত্রে চলটা সহ উঠে যাবে, কিন্তু পিতলগুলো উঠবে না। দর্শক, আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটি, আমাদের সোফাটি যদি আপনি নিতে চান বা আপনার ঘরটাকেও সাজাতে চান রঙিন করে আসবাবপত্র দিয়ে, যে কোনো ধরনের
ফার্নিচার আমাদের শোরুমে পাবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের ঠিক নিচে পশ্চিম পাশে আমাদের শোরুমটি। সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। অর্থাৎ যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো এই মুহূর্তে দেখছেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার পণ্যটি আপনি আপনার হাতে বুঝে পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।